নতুন যারা পাখি পালন শুরু করেন তাদের মনে একটাই প্রশ্ন যে বাজিগার পাখি সহ অন্যান্য পোষা পাখিকে কি ভাত খাওয়ানো যায় এবং ভাত খাওয়ানো যাবে কি না। পাখিকে আসলেও ভাত খায়, পাখিকে ভাত খাওয়ালে কোনো সমস্যা সৃষ্টি করে এবং ভাত খাওয়ানো যাবে কি, পাখির জন্য উপকারী কিনা ক্ষতিকর, সেটা আজকের বার্ডস ভিডিওতে আপনারা জানতে পারবেন। কোন খাবার পাখিকে খাওয়ানো যাবে কিনা এবং ভাত খাওয়ানো যাবে কিনা সেটা ডিপেন্ড করবে আপনার খাবারের উপরে। খাবারে কি কি উপকরণ আছে এবং আপনার পাখির শরীরে আসলেই কি কি উপকরণ দরকার, এই দুটো বিষয়ে জানাবো। তা আমরা যদি হিসাব করি ভাতের মধ্যে কি কি উপকরণ থাকে। নর্মালি সেদ্ধ করা ভাতের মধ্যে 90% কার্বোহাইড্রেট থাকে, প্রোটিন থাকে 8% এবং ফ্যাট থাকে 2%। এখন কথা বলা হচ্ছে আপনার মনে কি হয় এটা পাখির জন্য সুষম খাবার? উত্তর জানার আগে আসুন জানি পাখির জন্য সুষম খাবার কোনটা এবং উপকরণ কতটুকু থাকে। অধিকাংশ পাখির সিড মিক্সেই থাকে। কার্বোহাইড্রেট থাকে 65%, ফাইবার থাকে 5%, প্রোটিন থাকে 13%, ফ্যাট থাকে 3%, ক্যালোরি থাকে 13%। আসলে আমরা পাখিকে ভাত খাওয়ানো যাবে না। আর যদি কেউ পাখিকে ভাত খাওয়াতে চান তাহলে সপ্তাহে একদিন পাখিকে ভাত খাওয়াতে পারেন, কারণ পাখিকে যদি শুধু ভাত খাওয়ান তাহলে পাখি অসুস্থ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিবেন এবং কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আমরা যদি পাখিদের প্রতিদিন ভাত খাওয়াই তাহলে আমার পাখির গায়ে পোকা হতে পারে, তারপরে পাখির শরীরে অনেক চর্বি হতে পারে, বিভিন্ন সমস্যা হয়। এর জন্য আমরা পাখিকে শুধু ভাত না দেওয়াটাই ভালো। কারণ পাখিকে যদি আমরা সিড মিক্স খেতে দিই সেটাই সব থেকে ভালো হবে। কারণ সিড মিক্সে সব ধরনের প্রোটিন, তারপরে ফ্যাট, তারপরে ফাইবার, সব কিছুই, কার্বোহাইড্রেট সব কিছুই আছে আপনার সিড মিক্সের মধ্যে। এই জন্য আমরা যদি আমাদের পাখিদের সিড মিক্স খাওয়াই তাহলে খুব ভালো হবে। আর সিড মিক্সের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, ভিটামিন এগুলা দিতে পারি, মিনারেলগুলা, ক্যাটেল ফিশ বোন, তারপরে বিভিন্ন ধরনের এগুলো আছে, এগুলো আমরা আমাদের পাখিদের দিতে পারি। আপনারাও আপনার পাখিদের দিতে পারেন। আর সপ্তাহে একদিন ভাত দিলে বেশি ভালো হয়, কারণ ভাতটা দিলে পাখিদের অনেক ক্ষতি হয়, অনেক অসুস্থ হয়ে পড়ে, কারণ ভাতে অনেক পুষ্টি নাই। এর জন্য পাখি খেলে অসুস্থ হয়ে পড়ে। কিন্তু অনেকেই আছে পাখিকে শুধু ভাত খাইয়ে পালতে চায়, সেক্ষেত্রে পাখি অসুস্থ হয়ে মারা যায় এবং ডিম বাচ্চা করতে চায় না, পাখি অসুস্থ হয়ে শুকিয়ে যায়। এজন্য আপনারা কখনোই এই কাজটি করবেন না। পাখিকে যদি ভাত দিতেই হয় তাহলে সপ্তাহে একদিন ভাত দিবেন, আর কখনো পাখিকে ভাত দেওয়া যাবে না। কারণ পাখিকে ভাত দিলে কিন্তু বিভিন্ন ধরনের রোগে আপনার পাখি আক্রান্ত হবে। এর জন্য পাখিকে কখনোই ভাত দেওয়া যাবে না। আপনি 1 ফুট দিতে পারেন, সফট ফুড দিতে পারেন। আমার পাখিরা যেমন 1 ফুট সফট ফুড খায়, কিছু গাজর কুচি করে পাখিদের দিই। বিভিন্ন ধরনের সবজি আছে সেগুলো আপনার পাখিদের আপনারা দিতে পারেন। যদি ভাত দেন তাহলে আপনার পাখির গায়ে পোকা হবে, পাখির রোগে আক্রান্ত হয়ে যাবে, অসুস্থ হবে, ঠান্ডা লাগবে, বিভিন্ন সমস্যা হয়। এজন্য আমরা কখনোই পাখিকে ভাত দিব না, শুধু সিড মিক্স দিব। পাশাপাশি আমরা পাখিকে গাজর, তারপরে বিভিন্ন ধরনের সবজি আছে সেগুলো আমরা কেটে পাখিদের দিতে পারি। কারণ ভিডিওতে আপনারা দেখতেছেন আমার পাখিগুলা কিভাবে সবজি খাচ্ছে, আমি ওদের সবজি কেটে দিছি, ওরা অনেক মজা করে সবজি খায়। তো দেখেন, আপনারাও দেখবেন, আপনাদের পাখিদেরও আপনারা এভাবে সবজি খাওয়া শেখাতে পারেন। সবজি খাওয়ালে আপনার খাবারে একটু বেঁচে যাবে।
আর সবজি খাওয়ালে পাখিদের শরীরে অনেক রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং ওরা ভালোভাবে ডিম বাচ্চা করে। এর জন্য আপনারাও আপনাদের পাখিদের এগ ফুড, সফট ফুড দিতে পারেন। আর যদি আপনার পাখি খেতে না চায়, যদি আপনার পাখি শুধু সিড মিক্স খেয়ে অভ্যস্ত থাকে, তাহলে আপনার পাখিকে আপনারা শুধু সিড মিক্স খাওয়াতে পারেন। ধন্যবাদ সবাইকে।